রাজস্ব আয় বাড়াতে বৈবাহিক কর আরোপের পরিকল্পনা করছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। যারা দ্বিতীয়, তৃতীয় বা চতুর্থ বিয়ে করবেন তাদের এই করের আওতায় নিয়ে আসা হবে। মিউনিসিপাল কর্পোরেশন আইন 1986 অনুযায়ী এই কর আরোপ করা হবে। নতুন অর্থ বছর থেকেই এই কর আরোপ করার সম্ভাবনা আছে। ডিএসসিসি প্রধান রাজস্ব কর্মকর্তা আরিফুল হক বলেন, ওই আইনে সিটি কর্পোরেশনকে এ ধরনের কর আদায়ের ক্ষমতা দিলেও বিভিন্ন কারণে তা বাস্তবায়ন করা যায়নি। এখন আমরা এটি বাস্তবায়নের দিকে যাচ্ছি। মিউনিসিপাল কর্পোরেশন আইনের 50 ধারায় এ বিষয়টি উল্লেখ করা হয়েছে। সিটি কর্পোরেশন আদর্শ কর তফসিল 2016 এ প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ বিয়ের ওপর সুনির্দিষ্ট হারে কর আরোপের নিয়মের কথা বলা হয়েছে। তফসিলের 152 ধারায় বলা হয়েছে, প্রথম বিয়ে বা প্রথম স্ত্রীর মৃত্যুর পর আবারও বিয়ে করার জন্য বরকে 100 টাকা কর দিতে হবে। প্রথম স্ত্রীর জীবদ্দশায় দ্বিতীয় বিয়ের জন্য বরকে 5000 টাকা এবং প্রথম দুই স্ত্রীর জীবদ্দশায় তৃতীয় বিয়ের জন্য 20000 টাকা কর দিতে হবে। তফসিল অনুযায়ী একই ধারায় চতুর্থ বিয়ের জন্য বরকে 50000 টাকা দিতে হবে। স্ত্রী মানসিক ভারসাম্যহীন হলে বা সন্তানহীন হলে এই নিয়ম প্রযোজ্য হবে না। সেক্ষেত্রে পরবর্তী বিয়ের জন্য বরকে 200 টাকা কর দিতে হবে।